আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি আজকে আবারও এসেছি নিউ আজমির এন্টারপ্রাইজে, যেটা নিউ সুপার মার্কেটের নিচতলায় অবস্থিত। আর এখানে পাওয়া যায় সব ধরনের কিচেন এবং ইলেকট্রিক আইটেমস। তো আজকে আপনাদের জন্য খুবই প্রয়োজনীয় একটি ধামাকা প্রোডাক্ট নিয়ে এসেছি। আজকে আপনাদেরকে দেখানো হবে একদম পানির দামে ওয়াশিং মেশিন, যেগুলোর দাম আসলে অনেক অবিশ্বাস্য কম, এবং এগুলো হলো সব মিয়াকো ব্র্যান্ডের। তো চলুন এগুলো সম্পর্কে ডিটেলস আমরা বেলাল ভাইয়ের কাছ থেকে জেনে নিই। লেটস গো। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ভাইজান। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাইজান। তো আপনাদের ব্যবসা কেমন যাচ্ছে? জি আলহামদুলিল্লাহ ভাইজান, আপনাদের দয়া খুবই ভালো যাচ্ছে। আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের কি দেখাতে চলেছেন? আজকে আপনাদের দেখালাম ভাই, যেহেতু সামনে আপনার শীত এসে পড়তেছে। জি শীতের তো এটা জিনিস না, তারপর শীতের জিনিস। জি। কারণ কেন শীতের জিনিস ভাই? যেহেতু শীতের জিনিস না, আবার শীতের জিনিস, সেটা একটু আমি বলি। আচ্ছা। এখন যেহেতু শীত এসে পড়েছে ভাইয়া, অনেকে কাপড় চোপড় ধুইতে গেলাম ভাই অলসতা। হ্যাঁ। কারণ আমরাই চাই না আমার মা বোন কিংবা ইসেরা যে কাপড় চাপড় ধুক। জি। কারণ পানিটা নাড়া করলে মনে কি, আবার অনেকের থাকে ছোট বাচ্চা থাকে, ছোট বাবু থাকে, তাও যারা মানে প্রেগনেন্ট মহিলা কিংবা বাচ্চা, মানে অল্প বয়সের বাচ্চা তাদের জন্য এটা আপনার ভালো। জি। কেন ভালো ভাই? পানিটা দিয়ে নাড়াচাড়া করলে বাচ্চার মার ঠান্ডা লেগে যাবে। জি। বাচ্চার মার ঠান্ডা লাগলে বাচ্চারও ঠান্ডা লেগে যাবে। আচ্ছা। আবারও অনেক টাইম আমাদের বয়স্ক মা বাবা আছে, তারা যদি করে তারা অসুস্থ হয়ে পড়বে। জি। আবারও আমরা নিজেরাও ওয়াশ করতে পারি না, পুরুষরাও ওয়াশ করতে পারি না। তো সব মিলিয়ে এটা শীত এবং গরম সব সময়ের কাজের জিনিস। আচ্ছা। আপনি এটার মধ্যে কাপড়টা দিয়ে দিবেন, ওয়াশ করে একবারে ফ্রেশ বের হয়ে যাবে। আচ্ছা। আপনি একবারে যে শুকনোটা হবে সেই শুকনোটা পরে আপনি অফিসে যেতে পারবেন। আচ্ছা, মানে এটার মধ্যে শুকিয়ে যাবে? এটার মধ্যে শুকিয়ে যাবে। বাহ, দারুণ। আর ওয়াশের মধ্যেও একবারে বেস্ট। আর এটার নামটা কি? মিয়াকো ব্র্যান্ডের ওয়াশিং মেশিন। আচ্ছা। মিয়াকো ব্র্যান্ডের ওয়াশিং মেশিন 4টা সাইজের নিয়ে আসছি এবং 4টা মডেলের। আচ্ছা। আপনার যেটা নিতে চান নিতে পারেন। আর এইটুকু বলবো যে আপনার এটা ফাংশনটা আমি আগে আপনাকে ডিটেলসে বলি। এটা হলো ডিজিটাল। আচ্ছা। ডিজিটালটা আমি আপনি একটু ওয়ান করে দেখাই। আচ্ছা। এই যে দেখেন, এটা ওয়ান করলাম, এখানে সব কিছু লেখাই আছে, এয়ার ড্রাই, ডেলি, সব কিছু লেখা আছে। আমি আপনাকে এখন আপনি যদি ধরেন ওয়াশে দেই, এই যে ওয়াশ, ধরেন ওয়াশে দিলাম, এই যে ওয়াশে, এই ওয়াশে যেইটা হবে সেটা আপনার হালকা একটু শুকনো শুকনো থাকবে। এটা আপনি হালকা হালকা একটু শুকনো শুকনো। আর যেটা এই যে স্পিন দেন, স্পিনে আছে, এই যে স্পিনে দিলেন, স্পিনে যেটা দিবেন সেটা একবার যেই শুকাবে সেটা পরে আপনি অফিসে যেতে পারবেন। তার মানে আপনি এটাই দিতে পারলেন। এই যে স্পিড দিয়ে আমি একটু খালি ওয়ান করে দেখা দিতেছি। আর ফাংশন তো আপনি এটা নিজেরা জানবেন, কিংবা আমাকে ডিটেলসে বললেও আমি বলে দিতে পারবো। আমি জাস্ট আপনাকে দেখাই দিতেছি। স্পিনে দিয়ে স্টার্ট দিয়ে দিলাম, স্টার্ট দিলে এটা অটোমেটিক আপনার চালু হয়ে যাবে 10-15 সেকেন্ড পরে। এটা ই হলো, আমি এটার কথাটা বলি। এটা হলো 9 কেজি আর এটা হলো 13 কেজি। এটা হলো সেমি নর্মাল, সেমি নর্মাল। এটা হলো আপনার কাপড়টা দিবেন, এটা ওয়াশের জন্য। আচ্ছা। এটা ওয়াশের জন্য, এটা ওয়াশ করবে, আর এটা করবে, ওয়াশিং করবে। আচ্ছা। এদিক দিয়ে হলো আপনি এটা সেমিনারও, এটা 13 কেজির। আচ্ছা। এটাও খুব সুন্দর, দেখতে সুন্দর। আর এটা হলো 10 কেজি আর এটা হলো আপনার 9 কেজি। দুটোটা আমি আপনাকে নামায় দেখাবো। এগুলি হলো আপনার কোয়ালিটির দিক দিয়ে যদি যান, ব্র্যান্ডের দিক দিয়ে, সব দিক দিয়ে বেস্ট, এবং লুকের দিক দিয়েও যদি দেখেন অসাম একটা লুক। আচ্ছা। দেখেন কোয়ালিটি যেমন তেমনই। আর এগুলি প্রত্যেকটার সাথে আপনি 5 বছর করে ওয়ারেন্টি পাবেন। ভাই দেখেন চালু হয়ে গেছে, দেখেন কিভাবে ঘুরছে, ভেতরটা দেখেন কিভাবে ঘুরছে, দারুণ। এটাই আপনি শুকিয়ে ফেলবে। আবার অনেক টাইমে আপনারা উঠে ফেলছেন, এই যে উঠে ফেলছেন, অটো এটা জাম্পিং দেওয়া আছে যেটা অটো ধরে ফেলবে। এটা আপনার কোনো নষ্ট হওয়ার কোনো ভয় নেই। আবার দিবেন, বসায় দিবেন, এটা এইভাবেই করে দিয়ে গেলাম ইজিভাবে। আপনি যত জোরেই দেন এটা ইজিভাবে যে লেগে যাবে। আবার অটো আপনার ওয়ান হয়ে যাবে। এটা আপনি নিজের ওয়ান করতে হবে না, অটো ওয়ান হয়ে যাবে। এটা ডিজিটাল। তাহলে আমি এটা আপনাদের একটু নামে ডিজাইনটা দেখাই, একটু এদিকে আসো। আচ্ছা, সর্বপ্রথম আমি আপনাদের প্রাইসটা বলে দিই। কারণ এই ওয়াশিং মেশিনগুলির প্রত্যেকটার সাথে আপনি 5 ইয়ার্স কোম্পানির সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর যেহেতু নিবেনই ভাই, আমরা টাকা পয়সা তো আমাদের নিজেদের ফ্যামিলির জন্য কামাই, তো ভাই
অবশ্যই তাদেরকে একটু আরাম দেওয়ার চেষ্টা করি। মা বোনরা গুলো অনেক কষ্ট করে ভাই, জি ঘরের ভেতরে আমরা পুরুষরা কি কষ্ট করি তার চেয়ে বেশি মা বোনরা কষ্ট করে। তো তাদের জন্য একটু সুখের জন্য অবশ্যই একটা ওয়াশিং মেশিন নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা তাহলে যত কষ্টই হয় ভাই, অনেকের স্বার্থ আছে অনেকের স্বার্থ নেই, কিন্তু যার যতটুকু স্বার্থ আছে ততটুকু দিয়ে আমরা মা বোনদেরকে হ্যাপি রাখার চেষ্টা করি। তো আমি বলবো যাদের স্বার্থ আছে তারা অবশ্যই এগুলি নেওয়ার চেষ্টা করতে পারেন ইনশাল্লাহ। ঠিক আছে। আচ্ছা একটু আপনাদের দেখাই। এটা হলো আপনার 9 কেজি, এটা হলো ফুল অটো, আর এটা সেমি অটো, এটা পড়বে হলো আপনার 13 কেজি। আচ্ছা আর এটা হলো আপনার সেমি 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 মিডিয়াম সাইজ অটো, সেটা হলো আপনার 10 কেজি। আচ্ছা আর এটা হলো আপনার নর্মাল অটো, সেটা হলো আপনার 9 কেজি। 9 কেজি 8 কেজি। 8 কেজি 8 কেজি। আর এগুলির সাথে প্রত্যেকটার সাথে পাইপ ফিটিং এর জন্য সব কিছু পেয়ে যাবেন। আচ্ছা এগুলো হলো আপনার সব কিছু নর্মাল পেয়ে যাবেন। ঠিক আছে। আর প্রত্যেকটার সাথে আপনার দেখা দিতেছে, প্রিন্টটা দেখা দিতেছে আপনাদের, একটু এদিকে আসো। এগুলো উপরের সাইডের প্রিন্টটা আপনাদের আমি দেখা দিই, অসাম সাইজ, অসাম দেখতে। ওকে এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইন সুন্দর, সব দিক দিয়ে সুন্দর। এটা হলো আপনার ড্রাই করার জন্য, এই পরিষ্কার করার জন্য, আর এটা শুকানোর জন্য। আচ্ছা শুকাতে কেমন টাইম লাগে? শুকাতে বেশি টাইম লাগে না ভাই, খুবই অল্প সময়ের মধ্যে আপনি শুকিয়ে যাবে। আচ্ছা খুবই অল্প সময়, এবং দেখতেও অনেক সুন্দর। দেখেন জি এটা গেল হলো আপনার 10 কেজিটা। আর 8 কেজিটা একটু আপনি দেখাই দিচ্ছি। 8 কেজিটা এই যে দেখেন, 8 কেজির লুকটা। আচ্ছা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের সুন্দর, খুবই সুন্দর, অসাম। আচ্ছা ফাংশন তো একই? ফাংশন একই, আমি এটাও আপনাকে দেখাই দিচ্ছি। দারুণ। এই যে এটা হলো 8 কেজি ভাই, অনেকে বড় তো লাগে না ভাই, তারা ছোটোখাটো যাদের ফ্যামিলি তারা ছোটোখাটো জিনিস নিতে পারেন। আচ্ছা এটাও আপনার দেওয়া, আপনার ম্যানুয়াল দেওয়া, ঠিক আছে। এটা ম্যানুয়াল, এটা ম্যানুয়াল, ওইটা ম্যানুয়াল, এটা শুধু অটো। আচ্ছা দেখেন 8 কেজি 8 কেজি 9 কেজি 10 কেজি 13 কেজি, আচ্ছা যে যেটা নেন একবার হোলসেল রেটে পাচ্ছেন ভাই। আচ্ছা ভাই। আর যে প্রাইসটা দেবো সেই প্রাইসটা একটা ধামাকা প্রাইস। ধামাকা প্রাইস মানে আপনার আজমির মানেই একটা হোলসেলের মধ্যে আপনার হোলসেল প্রাইস দেওয়ার চেষ্টা করে। জি আর আমি আপনার এটুকু করতে পারি যে আমরা যে কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি সেটা বাজারের সবচেয়ে বেস্ট কোয়ালিটির মধ্যে, রিজনেবল দাম। তো ইনশাল্লাহ এবারও আপনাদের রিজনেবলের মধ্যে আপনার ওয়াশিং মেশিনে আপনাদের ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা এই যে আমাদের কাছে সবচেয়ে লোয়েস্ট যেটা দেখতেছেন সেটা হলো আপনার 13,500 টাকা 8 কেজি, 8 কেজি আলা। আর তারপরে যেটা দেখতেছেন সেটা হলো আপনার 10 কেজি, ওইটা পড়বে হলো আপনার 18,500 টাকা। আচ্ছা তারপরে যেটা দেখতেছেন 13 কেজি, এটা হলো সেম নর্মাল ইসের ম্যানুয়াল, সেটা হলো আপনার 13 কেজিটা যেটা সেটা আপনার 20,500 টাকা। 20,500। আর যেটা অটো 9 কেজি সেটা পাবেন 24,500 টাকা। 24,500 টাকা। এবং এই প্রাইসগুলো আমি আপনাদের বলবো যে সবচেয়ে বাজারে যত নিম্নতম প্রাইস তার চেয়ে নিম্নতম প্রাইস আজমির আপনাদের থেকে রাখার চেষ্টা করতেছে। আচ্ছা হ্যাঁ, প্রাইসগুলো মোটামুটি খুবই কম। ইনশাআল্লাহ আমরা সর্বটাইমই কম প্রাইসের মধ্যে একটু ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, কারণ কি যেহেতু নিবেন একটু ভালো একটা ব্র্যান্ড এবং একটা ট্রাস্টেবল দোকান থেকে নেন, যেহেতু সার্ভিস এইগুলি ইলেকট্রিক প্রোডাক্ট সমস্যা হতেই পারে। সার্ভিসের দিক দিয়ে একটুকু বলতে পারি যে আমরা বাংলাদেশের থেকে সবচেয়ে শ্রেষ্ঠ সার্ভিসটা আমরা দেওয়ার চেষ্টা করি। আচ্ছা ভাই, তো এগুলো আপনাদের কাছ থেকে নেওয়ার উপায় কি? আমাদের থেকে নেওয়ার উপায়টা হলো আপনার ঢাকার মধ্যে হলে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আপনার হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরে যারা নেবেন নাম ঠিকানা ফোন নাম্বার এবং কিছু টাকা অ্যাডভান্স করলে পেয়ে যাবেন। ঠিক আছে ভাই, আপনাদের অ্যাড্রেসটা? আর আমাদের অ্যাড্রেসটা যদি সরাসরি আমাদের শপে আসতে চান তাহলে আমাদের ঢাকা নিউ মার্কেটের পাশে যে মার্কেটটা নিউ সুপার মার্কেট, সেখানে এসে নিউ আজমির এন্টারপ্রাইজ 369-370 নিউ সুপার মার্কেট দক্ষিণ নিচতলা 16 নম্বর গলি, ঢাকা 1205। বিকাশ, ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ 01833671933, 0197977947। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।